এই মেয়েটি ভ্যাকসিনকে যখনই ডিমে প্রয়োগ করে ডিম দুভাগে ভাগ হয়ে যায়। এক ভাগ একদম নতুন ছিল। মহিলা তার বুড়ো স্কিন নিয়ে খুবই বিরক্ত ছিল, তাই সে নিজের শরীরে ভ্যাকসিন লাগিয়ে নেয়। পরের মুহূর্তে সে মাথা ঘুরে নিচে পড়ে যায়। এখন তার খুবই তীব্র যন্ত্রণা হচ্ছিল, কারণ তার বডি দুটো হচ্ছিল। চোখও দুভাগে ভাগ হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে তার স্কিন ফেটে যায় আর চোখ দুটো হয়ে যায়। তার শরীর থেকে একটা যুবতী মেয়ে বেরিয়ে আসে। সে নিজেকে যুবতী দেখে খুবই খুশি হয়ে যায় আর ওই জায়গায় পৌঁছে যায় যেখানে তাকে বলিউড হিরোইন হওয়ার জন্য অডিশন দিতে হতো। ডিরেক্টর এক নজরেই তার সিলেকশন করে নেয়। আসলে এই সবকিছু সে এজন্যই করছিল, কারণ কিছুদিন আগে তার বুড়ো স্কিনের কারণে তাকে বলিউড থেকে বের করে দেওয়া হয়েছিল। তার ডাইরেক্টর তাকে এখন ঘরে আরাম করতে বলে। সে তার বুড়ো চেহারা দেখে খুবই রেগে যায়। যখন সে বাজারে পৌঁছে তখন দেখে যে তার পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে। তখনই তার অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সে কোনোভাবে বেঁচে যায়, কিন্তু তার শরীর খুবই ঘায়াল হয়ে গিয়েছিল। তখন তার মনে পড়ে তার কাছে এমন একটা ভ্যাকসিন রয়েছে যেটা বুড়োকে যুবক বানাতে পারে। তাই সে ঘরে ফিরে ওটা ডিমের উপর প্রয়োগ করে আর এটা কাজ করে যায়। এরপর সে ওই ভ্যাকসিন নিয়ে নিজের উপর প্রয়োগ করে দেয়। যখন সে পরের দিন অডিশনের জন্য পৌঁছয় তখন তার ডাইরেক্টর এক নজরেই রাজি হয়ে যায়, কারণ সে খুবই সুন্দরী হয়ে গিয়েছিল। এরপর থেকে সে যখনই বুড়ো হয়ে যেত একটা করে ভ্যাকসিন লাগিয়ে নিত আর আবার যুবতী হয়ে যেত।